দেশ এবং দেশের বাইরে যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো অনেকে বলেন ভাই 6 মাস ইউজ করছে বা 1 বছর ইউজ করছে, এমন কোনো ফ্রিজ আছে কিনা। তো আজকে আমাদের হলো কালেকশন হাই কোয়ালিটির কালেকশন আছে। যারা আপনার ইউজ কম করছে সেই মালও আছে, ওয়ারেন্টি গ্যারেন্টি কেমন আছে আপনি সব কিছুই পাবেন। তো ভিডিওটি না টেনে আপনি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। এক একটা মালের গ্লাস ডোর এলজি, স্যামসাং, শার্প বিভিন্ন ব্র্যান্ডেরই আছে। তো হয়তো অনেকেই বলেন ভাই ঢাকার বাইরে কীভাবে কিনব। তো ঢাকার বাইরে যারা নেবেন হয়তো আমাদের কাছে সুন্দরবন আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। আর আমাদের ঢাকার পার্শ্ববর্তীতে আমরা হয়তো ওয়ারেন্টি দিয়ে থাকি, ঢাকার বাইরে তো আর সম্ভব না। আর যারা পাইকারিও নেবেন সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারিও বিক্রি করে থাকি। হয়তো অনেকে বলেন ভাই কাজ কাম করা কিনা কি আসে বিষয়। তো আমাদের এখানে যদি কোনো কাজ কাম বা কোনো কিছু যদি করে থাকি, আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা বলে দিই যে ভাই এটার এই কাজ হয়েছে, এটার এই কাজ হয় না, এটা অরিজিনাল, এটা কাজ কাম করা হয়েছে। তো আমাদের কথা হচ্ছে প্রত্যেকটা মাল আপনি চালায়া টেস্ট করে বরফ খাইয়া তারপর আপনি নিয়ে যেতে পারবেন। আর আমি আগেও বলছি আর এখনও বলতেছি, অনলাইনে যেহেতু আপনার হলো প্রোডাক্ট কিনেন, যেখান থেকেই কিনবেন না কেন আপনি যাচাই বাছাই করে তারপর আপনি কিনবেন। আপনি যেখান থেকেই কিনবেন না কেন, কারণ কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, প্রত্যেকটা মাল আপনি যাচাই বাছাই করে ভিডিও কলে আপনি সব কিছু দেখে তারপর আপনি কিনবেন। আর আমাদের 2টা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা দেখাই দিব। আর আপনি কেউ যদি থাকে তা আপনি নিজের আইসা দোকানে আইসা আপনি নিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। তো চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি আপনার সুপার কেলভিনেটর, আপনার এমডিকান ব্র্যান্ডের একটা মাল। এগুলো আপনার হলো গ্লাস ডোরের, দেখেন 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। মালটা খুব সুন্দর, মানে অরিজিনাল সব কিছু। এটা হচ্ছে আপনার নর্মাল আর নিচেরটা হচ্ছে ডিপ। আপনার ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। 4টা ডয়ার বড় বড়। আপনার সিফটি হিসাব করলে আপনার হলো 16 সিফটির মাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 10,500 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়। তারপর আপনার দেখাচ্ছি ওয়ালটন কোম্পানির 8 সিফটি, যারা একদম ছোটোখাটো ফ্যামিলি বা ব্যাচেলার তাদের জন্য পারফেক্টলি একদম নতুন। এটা আপনার ইউজ করছে 1 বছর, এখনও 12 বছর কম প্রেশারের, এখন 11 বছর কম প্রেশার গ্যারেন্টি আছে। এটা ইউজ করছে 11 বছরের, মানে 1 বছর ইউজ করছে 11 বছরের একটা ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে ডিপ, একদম ফ্রেশ, মানে দাগ স্কেচ কিচ্ছু নাই। এটা হচ্ছে নর্মাল, দেখেন। যারা ছোটোখাটো ফ্যামিলি বা ব্যাচেলার তাদের জন্য পারফেক্ট, বা 2 জন। তো এই ফ্রিজটা আমার কাছে খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 11,500 টাকা। এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা। তারপর আপনার আর কাছে দেখতেছি এলজি কোম্পানির নন পোস্টের, দেখেন যাদের নন পোস্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে 14 সিফটি। উপরে হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল ফ্রেশের ভিতরে। হয়তো অনেকে বলেন ভাই নন পোস্ট বলতে কি, আপনি মাছ মাংস যা রাখবেন তাই আইস হবে, চতুর্দিকের কোনো আইস হবে না, একদম ফ্রেশের ভিতরে, মানে অরিজিনাল সব কিছু। এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 10,000 টাকায়। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। তারপর আর কাছে গেছে আপনার এলজি কোম্পানির, দেখেন নন পোস্টের 14 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। প্রত্যেকটা মাল আমাদের কাছ থেকে আপনি চালায়া বরফ খায় তারপর আপনি নিয়ে যেতে পারবেন। এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 9,000 টাকা। এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তারপর আর কাছে গেছি আপনার বাইরের কোম্পানির গ্লাস ডোরের। এটা হলো আপনার 3 পার্ট, দেখেন নিচে ডিপ আর 2টা হলো একটা মিডিয়াম ডিপ, একটা নর্মাল। এটা হলো গ্লাস ডোরের, দেখেন উপরেরটা হচ্ছে নর্মাল। বিশাল, যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে দেখেন 3 পার্টের। নিচেরটা হচ্ছে ডিপ,
এটা হলো মিডিয়াম ডিপ, মানে নর্মাল যেটা হয়, যাদের নর্মালটা বড় লাগে তাদের জন্য। মানে অরিজিনাল সব কিছু দেখেন, কালারটাও দেখেন আপনি, কালারটাও খুব সুন্দর। তো এই ফ্রিজটা বলছে খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 15,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। তারপর আর কাছে কিনতেছি আপনার এলজি কোম্পানির আপনার 3050, যাদের বিশাল লাগে সেই ক্ষেত্রে এটা একদম ইউজ কম হয়েছে, রাজকীয়। দেখেন একদম ফ্রেশ, কোনো দাগ স্কেচ কিচ্ছু নাই, আপনার অরিজিনাল সব কিছু রয়েছে এটার ভিতরে। আপনার দেখাই, আপনার মালটা অনেক বড়, 550 লিটার দেখাই। উপরেটা হচ্ছে ডিপ, ফ্রিজ করলাম রানিং চলতেছে, নিচেরটা হচ্ছে নর্মাল, কোনো এক পরিমাণে কোনো দাগ স্কেচ কিচ্ছু নাই। এগুলো যারা শৌখিন মানুষ সেটা মনে করেন যে ইউজ করতে পারবেন। দেখেন প্রত্যেকটা মালে দেখেন আপনার আইস হয়ে পাথর হয়ে রয়েছে প্রত্যেকটা মাল। এটা আপনার উপরে ডিপ, নিচে নর্মাল। যাদের বড় ফ্যামিলি বা দোকানের জন্য নেবেন বা রেস্টুরেন্ট, তার জন্য পারফেক্টলি। এটা আপনার কিনতে গেলে এটা এমআরপি আছে আপনার হলো 88,790 টাকা, মানে এখন রানিং প্রাইস। তো আমাদের কাছে আপনি ডিসকাউন্ট মনে করেন যেটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়। তাও আসলে যেটুকু করে আমরা করব, বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়। তারপরে কারো যদি কোনো ওভেন লাগে সেই ক্ষেত্রে আমাদের কাছে ওভেনও আছে। এটা হলো র্যাংস কোম্পানির আপনার 35 লিটার, মানে বড় একটা মাল, একদম ফ্রেশ। দেখেন ভিতরে দেখাই, দেখছেন একদম ফ্রেশ ওভেন। এই ওভেনটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র 4,500 টাকা। এই ওভেনটা আমাদের পেয়ে যাবেন মাত্র 4,500 টাকা। তারপর একটা দেখতেছে আপনার রাজকীয়, এটা হচ্ছে আপনার এলজি ফ্রিজ, আপনার গ্লাস ডোরের ভিতরে। এটা হলো টাচ সিস্টেম, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন এখানে আপনার টেম্পারেচার সব, আপনার ফিঙ্গার সিস্টেম, যেমন এটা আছে আপনার লক, এই দেখেন সেকেন্ড তুললেই খুলে গেছে। আপনার টেম্পারেচার কমানো বাড়ানো সব কিছু আপনি করতে পারবেন, ধরলে আবার লক হয়ে গেছে। এটা হলো এলজি আপনার গ্লাস ডোরের, যাদের 50-50 লাগে আপনার 16 সিফটির একটা মাল। দেখেন একদম ফ্রেশ, ইউজও কম করছে, একদম ফ্রেশ। দেখেন এটা হলো আপনার নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ, 3টা ডয়ার, আইস ট্রে সব কিছু, মানে ইউজও খুব কম করছে। কালারটাও খুব সুন্দর, গর্জিয়াস একটা কালার, যাদের হয়তো আপনার মোটামুটি লাগে সেই ক্ষেত্রে। তো এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়। তারপর একটা দেখে যাচ্ছি সিঙ্গার কোম্পানির নন ফ্রস্টের এক কালার, এটা হলো ব্ল্যাক কালার। আমার কাছে পর্যাপ্ত বহুত মাল আছে ফ্রেশ ফ্রেশ। আচ্ছা এত মাল তার ভিডিও তো দেওয়া সম্ভব না। ওরপরে হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, খুব সুন্দর একটা মাল, মানে অরিজিনাল সব কিছু। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। তারপর এখান থেকে আপনার শার্প কোম্পানির শার্পের নন ফ্রস্টের আপনার 19 সিফটির একটা মাল, আচ্ছা উপরে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। দেখেন একদম ফ্রেশের ভিতরেই। এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। পরে কারো যদি কোনো ডিপ প্রয়োজন হয় তা আমাদের কাছে বলবেন, আমাদের কাছে ডিপ আছে, অনেক রকমের ডিপ আছে, বলবেন আমাদের কাছে। তারপরে দিচ্ছি আপনার স্যামসাংয়ের 14 সিফটির একটা মাল, নন ফ্রস্টের। দেখেন কালারটা খুব সুন্দর, হোয়াইট কালারের। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। যারা ছোটোখাটো ফ্যামিলি বা ব্যাচেলাররা তারা আপনি নিতে পারবেন, খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো নন ফ্রস্টের, অরিজিনাল সব কিছু স্যামসাংয়ের। এই ফ্রিজটা আমার কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। বিশাল একটা ফ্রিজ আমার পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তো আমাদের কাছে প্রত্যেকটা মালই আপনি ছাড় পাবেন।
যে আমরা কিনবো কম দিয়ে হাই পাই বেচবো, বিষয়টা তা না। প্রত্যেকটা মাল আপনি রানিং চেক করে নিয়ে পরে যেতে পারবেন। তারপর আরেকটা রেখেছি আপনার জাহাজের ফ্রিজ 17 সেফটি, বড় একটা ফ্রিজ একদম ফ্রেশের ভিতরে, উপরে নর্মাল নিচে ডিপ। এটা হচ্ছে নর্মাল, এখন ওয়াশ করা হয় নাই, একদম ফ্রেশ মাল। এটা হচ্ছে নিচে ডিপ, একদম ফ্রেশ মাল। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 10,000 টাকা। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। পরে আপনি আর কাছে দেখতেছি ওয়ালটন কোম্পানির 15 শিফটের একটা মাল দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, যাদের একটু বড় লাগে সেক্ষেত্রে। এটাও এখন ওয়াশ করা হয় নাই, এটা হলো ডিপ। দেখেন প্রতিটা মাল আপনি পাথর করে ছেড়ে নেবেন, প্রতিটা মাল বরফ হয়ে রয়েছে। আর নিচেরটা হচ্ছে নর্মাল, এটা ওয়াশ করা হবে। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। তারপর কাছে দেখছি আপনার ওয়ালটন কোম্পানি এলজি কোম্পানির 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, আপনার 12 সেফটি। মালটা খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। এই সব ওয়াশ করা হবে। দেখেন প্রত্যেকটা মাল আপনি বরফ হয়েছে। তবে আপনার প্রত্যেকটা মাল আপনার এমন 4 দিন 5 দিন চেক করে তারপর আমরা অ্যাড দিই, যাদের ছোটোখাটো ফ্যামিলি তাদের জন্য পারফেক্ট। কালারটাও খুব সুন্দর। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। পরে আপনার আর কাছে দেখতেছি আপনার ডাইও কোম্পানির, যাদের একটু বড় লাগে সেক্ষেত্রে একদম ফ্রেশ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, অরিজিনাল সব কিছু, মাত্র 12,000 টাকায়। আসলে ইনশাল্লাহ যদি করে আমরা করবো। পর্যাপ্ত অনেক মাল আছে, আসলে এত মাল ভিডিও করা সম্ভব না। তো আমাদের কাছে পর্যাপ্ত অনেক মাল আছে, আসলে এত মাল ভিডিওতে দেওয়া সম্ভব না। তো আমাদের মনে করেন যে আসলে আপনি প্রত্যেকটা মাল এখানে ওখানে সব কিছু আপনি দেখে শুনে কিনতে পারবেন। তো যারা আমাদের এই ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরা দিয়ে হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 খিলগাঁও, ঢাকা 1219। আমাদের মেন এরিয়াটা পড়ছে সেটা হলো খিলগাঁওয়ের ভিতরে। আমাদের মেন স্থানটা হচ্ছে মেরা দিয়ে হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো দুইটা নাম্বারই আছে, যোগাযোগ করবেন। হয়তো এটাতে না পেরে আর ওটাতে ফোন দেবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।